আর এখানে আছে বেগুন ভাজা আর হিং ফোড়ন দিয়ে একদম সাদামাটা সবজি, আলু আর কুমড়ো দিয়ে করা আছে, একদম সিম্পল। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। আজকে একটা ব্রেকফাস্টের শো নিয়ে চলে এসেছি। আজকে শনিবার, আমরা শনিবারটা আর মঙ্গলবারটা আমরা মানি, মানে নিরামিষ খাই সম্পূর্ণ। তো তাই ভাবলাম আজকে একটু নিরামিষ ইটিং শো করি। তো কী কী নিয়েছি বলে দিই। লুচি আছে, আর এখানে আছে বেগুন ভাজা আর হিং ফোড়ন দিয়ে একদম সাদামাটা সবজি। শুরু করা যায়। ভালো হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে, কিন্তু ভালো লাগছে খেতে। এরকম খাবার হলে আর কিছু চাই না, মাছ মাংস এর কাছে কিছুই নয়। একটু বেলাও হয়ে গেছে, এখন প্রায় 11:30 কাছাকাছি বাজে। আমরা মোটামুটি 9:30টার মধ্যে ব্রেকফাস্ট করে নিই, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে। মেঘলা ওয়েদার, তার সাথে লুচি, বেগুন ভাজা, এরকম সবজি হলে জাস্ট ফাটাফাটি। এগুলো সম্পূর্ণ আমার গিন্নি ওয়াইফ লিপিয়া করেছে।
সো ফ্রেন্ডস, ভিডিওটা আর বেশি বাড়াবো না। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অন রাখবেন। তো আজ এই অবধি ফ্রেন্ডস, আবার তাড়াতাড়ি দেখা হবে কোনো এক পরের ভিডিওতে। ফ্রেন্ডস, বাই।